না না, ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাগটি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যি নেই। আমার মাথায় শিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না, জানো না মোর মাথার ব্যারাম, কাউকে আমি গুঁতোই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটি দিন, আদর করে শিকে তুলে রাখবো তোমায় রাত্রি দিন। হাতে আমার মুগুর আছে তাই কি হেথায় থাকবে না, মুগুর আমার হালকা এমন মরলে তোমার লাগবে না। অভয় দিচ্ছি শুনছো না যে, ধরবো নাকি ঠ্যাং দুটো, বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা, আমি আছি গিন্নি আছেন, আছে আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দেব মিথ্যে অমন ভয় পেলে। যদি কুমড়ো পটাস নাচে খবরদার, এসো না কেউ আস্তাবলের কাছে, চাইবে না কো ডাইনে বাঁয়ে, চাইবে না কো পাছে, চার পা তুলে থাকবে ঝুলে হট্টমূলার গাছে। যদি কুমড়ো পটাস কাঁদে খবরদার, খবরদার, বসবে না কেউ ছাদে, উপুর হয়ে মাচায় শুয়ে লেপ কম্বল কাঁধে, বিহাগ সুরে গাইবে খালি রাধে কৃষ্ণ রাধে। যদি কুমড়ো পটাস হাসে থাকবে খাড়া একটি ঠ্যাঙে রান্নাঘরের পাশে, ঝাপসা গলায় ফার্সি কবে নিঃশ্বাসে ফিসফাসে, তিনটি বেলা উপোস করে থাকবে শুয়ে খাসে। যদি কুমড়ো পটাস ছোটে সবাই যেন তরবরিয়ে জানলা বেয়ে ওঠে, হুঁকোর জলে আলতা গুলে লাগায় গালে ঠুঁটে, ভুলেও যেন আকাশ পানে তাকায় না কেউ মোটে। যদি কুমড়ো পটাস ডাকে সবাই যেন শ্যামলা এঁটে গামলা চড়ে থাকে, ছেঁচকি শাগের ঘণ্ট বেটে মাথায় মলম মাখে, শক্ত ইটের তপ্ত ঝামা ঘষতে থাকে নাকে, তুচ্ছ ভেবে এসব কথা করছো যারা হেলা, কুমড়ো পটাস জানতে পেলে বুঝবে তখন ঠেলা, দেখবে তখন কোন কথাটি কেমন করে ফলে, আমায় তখন দোষ দিও না আগেই রাখি বলে। সিংহাসনে বসল রাজা, বাজল কাঁসর ঘণ্টা, ছটফটিয়ে উঠল কেঁপে মন্ত্রী বুড়োর মনটা, বললে রাজা, মন্ত্রী তোমার জামায় কেন গন্ধ? মন্ত্রী বলে, এসেন্স দিচ্ছি, গন্ধ তো নয় মন্দ। রাজা বলেন, মন্দ ভালো, দেখুক শুকে বদ্যি। বদ্যি বলে, আমার নাকে বেজায় হলো সর্দি। রাজা হাঁকেন, বলাও তবে রামনারায়ণ পাত্র। পাত্র বলে, এই নস্যি নিলুম এক্ষুনি, এই মাত্র, নস্যি দিয়ে বন্ধ যে নাক, গন্ধ কোথায় ঢুকবে? রাজা বলেন, কোটাল তবে এগিয়ে এসো, শুকবে। কোটাল বলে, পান খেয়েছি মশলা তাতে কর্পূর, গন্ধে তারি মুন্ড আমার একেবারে ভরপুর। রাজা বলেন, আসুক তবে শের পালোয়ান ভীম সিং। ভীম বলে,
আজ করছে আমার সমস্ত গা ঝিমঝিম। রাত্রে আমার বোখার হলো, বলছি হুজুর ঠিক বাত। বলেই শুলো রাজসভাতে চক্ষু বুঝে চিৎপাত। রাজার শালা চন্দ্রকেতু তারেই ধরে শেষটা, বলল রাজা তুমি না হয় করো না ভাই চেষ্টা। চন্দ্র বলেন মারতে চাও তো ডাকাও না কো জল্লাদ, গন্ধ শুকে মরতে হবে এ আবার কি আহ্লাদ। ছিল হাজির বৃদ্ধ নাজির, বয়সটি তার 90। ভাবল মনে ভয় কেন আর, একদিন তো মরবই। সাহস করে বললে বুড়ো মিথ্যে সবাই বকছিস, শুকতে পারি হুকুম পেলে এবং পেলে বকশিস। রাজা বলেন হাজার টাকা ইনাম পাবে সদ্য। তাই না শুনে উৎসাহেতে উঠল বুড়ো মদ্য, চামার পরে নাক ঠেকিয়ে শুকল কত গন্ধ। রইল অটল, দেখল লোকে বিস্ময়ে বাক রুদ্ধ। রাজ্যে হলো জয় জয়কার, বাজল কাসুর ঢক্কা। বাপরে কি তেজ, বুড়োর হারে পায় না সে যে অক্কা। ছিচ কাঁদুনে মিচকে যারা, সস্তা কেঁদে নাম কেনে, ঘ্যাঙায় শুধু ঘ্যানোর ঘ্যানোর, ঘ্যান ঘ্যানে আর প্যান প্যানে। উঁকিয়ে কাঁদে খিদের সময়, ফুঁপিয়ে কাঁদে ধমকালে, কিংবা হঠাৎ লাগলে ব্যথা, কিংবা ভয়ে চমকালে। অল্পে হাসে অল্পে কাঁদে, কান্না থামায় অল্পেতেই। মায়ের আদর দুধের বোতল, কিংবা দিদির গল্পেতেই। তারেই বলি মিথ্যে কাঁদন আসল কান্না শুনবে কে, অবাক হবে থমকে রবে সেই কাঁদনের গুণ দেখে। নন্দ ঘোষের পাশের বাড়ি বুথ সাহেবের বাচ্চাটার কান্নাখানা শুনলে বলি কান্না বটে সাচ্চা তার। কাঁদবে না সে যখন তখন, রাখবে কেবল রাগ পুষে। কাঁদবে যখন খেয়াল হবে খুন কাঁদুনে রাক্ষসে। নাইকো কারণ নাইকো বিচার, মাঝরাতে কি ভোরবেলা হঠাৎ শুনি অর্থবিহীন আকাশ ফাটানো জোর গলা। হাঁকড়ে ছোটে কান্না যেমন জোয়ার বেগে নদীর বান। বাপ মা বসেন হতাশ হয়ে, শব্দ শুনে বধির কান। সে কি লোহার গলা, এক মিনিটও শান্তি নেই। কাঁদন ঝড়ে শ্রাবণ ধারে ক্ষান্ত দেবার নামটি নেই। ঝুমঝুমি দাও পুতুল নাচাও, মিষ্টি খাওয়াও 100 বার, বাতাস করো চাপড়ে ধরো, ফুটবে না কো হাস্য তার। কান্না ভরে উল্টে পড়ে, কান্না ঝরে নাক দিয়ে, গিলতে চাহে দালান বড়ি, হা খানি তার হাঁক দিয়ে। ভূত ভাগানো শব্দে লোকে ত্রাহি ত্রাহি ডাক ছাড়ে। কান্না শুনে ধন্যি বলি বুথ সাহেবের বাচ্চারে। বাপরে কি ডানপিটে ছেলে, কোনোদিন ফাঁসি যাবে নয় যাবে জেলে। একটা সে ভূত সেজে আঠা মেখে মুখে, ঠাঁই ঠাঁই শিশি ভাঙে স্লেট দিয়ে ঠুকে। অন্যটা হামা দিয়ে আলমারি চড়ে, খাট থেকে রাগ করে দুম দাম পরে। পাপড়ে কি ধান পিটে ছেলে, শিলনোড়া খেতে চায় দুধ ভাত ফেলে। একটার দাঁত নেই জিভ দিয়ে ঘষে, এক মনে মোমবাতি দেশলাই চষে। আর জন ঘরময় নীলকালি গুলে, কপ কপ মাছি ধরে মুখে দেয় তুলে।
বাপরে কি ডান পিটে ছেলে, খুন হতো টম চাচা ওই রুটি খেলে, সন্দেহে শুকে বুড়ো মুখে নাহি তোলে, রেগে তাই দুই ভাই ফোঁস ফোঁস ফোলে, ন্যাড়া চুল খাড়া হয়ে রাঙা হয় রাগে, বাপ বাপ বলে চাচা লাফ দিয়ে ভাগে। বাপরে কি ডান পিটে ছেলে। আর যেখানে যাও না রে ভাই সপ্ত সাগর পার, কাত কত বুড়োর কাছে যেও না খবরদার, সর্বনেশে বৃদ্ধ সে ভাই যেও না তার বাড়ি, কাত কুতুর কুলপি খেয়ে ছিড়বে পেটে নারী, কোথায় বাড়ি কেউ জানে না কোন সড়কের মোড়ে, একলা পেলে জোর করে ভাই গল্প শোনায় পড়ে, পিত কুটে তার গল্পগুলো না জানি কোন দেশি, শুনলে পরে হাসির চেয়ে কান্না আসে বেশি, না আছে তার মুন্ডু মাথা না আছে তার মানে, তবুও তোমায় হাসতে হবে তাকিয়ে বুড়োর পানে, কেবল যদি গল্প বলে তাও থাকা যায় সই, গায়ের উপর সুরসুরি দেয় লম্বা পালক লয়ে, কেবল বলে হো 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 কেষ্টদাসের পিসি, বেচত খালি কুমড়ো কচু হাঁসের ডিমার তিসি, ডিমগুলো সব লম্বা মতন কুমড়োগুলো বাঁকা, কচুর গায়ে রং বেরঙের আলপনা সব আঁকা, অষ্টপ্রহর গাইত পিসি আওয়াজ করে মিহি, ম্যাও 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 বাকুম বাকুম ভো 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 চিহি, এই না বলে কুটুত করে চিমটি কাটে ঘাড়ে, খ্যাংরা মতন আঙুল দিয়ে খোঁচায় পাঁজর হাড়ে, তোমায় দিয়ে সুরসুরি সে আপনি লুটোপুটি, যতক্ষণ না হাসবে তোমার কিচ্ছুতে নাই ছুটি। শুনতে পেলুম পুস্তা গিয়ে, তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে, মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও মেয়ে যায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন, বিদ্যে বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অধ্যাবসায়, ১৯টিবার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামলো শেষে, বিষয় আশয় গরিব বেজায় কষ্টে সৃষ্টে দিন চলে যায়, মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়ার আর একটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে, কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে ৫ টাকা পায়, গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ডু রোগে, কিন্তু তারা উচ্চ ঘর কংসরাজের বংশধর, শ্যামলাহিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের, যা হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে।